হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে থাকা প্যাকেটটির ভেতরে আছে একটি মিনি ব্লুটুথ অ্যাম্প্লিফায়ার। ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমার চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। এটি হচ্ছে XH158 মডেল নাম্বারের একটি ব্লুটুথ মিনি অ্যাম্প্লিফায়ার। অ্যাম্প্লিফায়ারটি আকারে ছোট। এটি একটি চায়না অ্যাম্প্লিফায়ার। এটি একটি B50K ভলিউম কন্ট্রোলার। অ্যাম্প্লিফায়ারটির ভেতরে আছে অনেকগুলো কম্পোনেন্টস, যেগুলোর মধ্যে দুটি মেইন চিপ দেওয়া আছে। এই চিপটির মডেল নাম্বার PAM8403। ভলিউম কন্ট্রোলারের দুপাশে দুটি পুশ বাটন দেওয়া আছে, আর এখানে আছে ব্লুটুথ অ্যান্টেনা। এটি রাইট চ্যানেল স্পিকার পোর্ট, তার পাশে আছে DC 5 ভোল্ট ইনপুট পোর্ট, এবং এটি লেফট চ্যানেল স্পিকার পোর্ট। আমার হাতের এই কেবলগুলো অ্যাম্প্লিফায়ারটির সাথে পেয়ে যাবেন, আর থাকবে একটি ভলিউম নব। এখন আমি কেবলগুলো অ্যাম্প্লিফায়ারটির সাথে কানেকশন করে নিব। সাদা দুটি স্পিকার এবং লাল একটি ব্যাটারি পাওয়ার। সাউন্ড টেস্ট করার জন্য আমি দুইটি 2 ইঞ্চি স্পিকার ব্যবহার করব, যেগুলো 4 ওহম এবং 8 ওয়াটের। এখন স্পিকার দুটি অ্যাম্প্লিফায়ারের সাথে কানেকশন করব। পাওয়ার ইনপুট দেওয়ার জন্য আমি একটি 3.7 ভোল্ট লিথিয়াম ব্যাটারি ইউজ করব। যদিও অ্যাম্প্লিফায়ারটি 5 ভোল্টের, তবুও এটি 3.7 ভোল্ট ব্যাটারি দিয়ে চালানো যাবে। ব্যাটারি কানেকশনগুলো নেগেটিভ পজিটিভ ভালোভাবে দেখে দিব। যদি ভুল হয় তাহলে মুহূর্তের মধ্যেই নষ্ট হয়ে যেতে পারে অ্যাম্প্লিফায়ারটি। এখানে আছে একটি পাওয়ার ইন্ডিকেটর লাইট, আর এখানে আছে ব্লুটুথ ইন্ডিকেটর লাইট। এখন মোবাইলের সাথে ব্লুটুথ কানেকশন করে মিউজিক চালিয়ে শুনব। Connected. এর সাউন্ড এবং বেস কোয়ালিটি খুবই ভালো। স্পিকারগুলোর পর্দা ওঠানামা করা দেখেই বুঝতে পারবেন এটি কী রকমের বেস দিচ্ছে। কোনো রকম নয়েজ বা হ্যামিং নেই এতে। যদি কেউ অ্যাম্প্লিফায়ারটি কিনতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, চাইলে সেখান থেকে আপনি কিনে নিতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন। আর কোনো কিছু জানার বা বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।